কলা নেই দেখে কানের কি করা যাবে কান বা সাউন্ড কি করে যাবে কোন জায়গায় কলা নাই ভাই এটা রাখাচ্ছে তুই নলটা তেলের রাবারের ভালো একটা জিনিস হ্যালো এই কি করে যে মাস্টার বলে পরীক্ষা বুঝছো এটা দুপার পরে পড়িনি তাই বলছে হ্যাঁ মাস্টারের পরীক্ষা যখন চলে আসে তাদের চলে আসে ওই ওই মহিলা বলছে যে পরীক্ষার পরে বেলা একটা দিক করে দিই আচ্ছা এখানে হার খাওয়া আছে তো এটি খাইরি আমি রইলে ওখানে রাত্রি বন্ধ দিত না মনে আর মিলাতে ভালো না আমরা বন্ধ ছিল কারণ ঠিক আছে ঠিক আছে এই আমার নাচের একটু রোটার মারবে একটা গোলাপি কালার মারিয়ে আপনি প্রাণ লাগা আমাদের কামাজ করে দেখো দেখো